আজ আমি চলে আসলাম এক প্রান্তিক খামারির কাছে, আমার রঞ্জু ভাই। এটা বগুড়া শহরে এই খামারটা অবস্থিত। খুব ছোট আকার হলেও খুব সুগঠিত একটা খামার। এখানে সুন্দর সুন্দর ব্রিডার আছে, সুন্দর সুন্দর বাচ্চা ছাগল আছে, সুন্দর হচ্ছে মাদি ছাগল আছে, আমরা দেখাবো। এটার ঠিকানাটা হচ্ছে সুলতানগঞ্জ আলিসোনার লেন, উটের মোড়। দর্শক আমরা বিস্তারিত রঞ্জু ভাইয়ের কাছ থেকে জানবো খামারটা কীভাবে পরিচালনা করে এবং এর দেখভাল কি আর লাভ লোকসান কি আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং কি কি ছাগল বিক্রি করা আছে আমরা এটাও জানবো। আপনারা সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। Subscribe to my channel and also press this bell icon. আপনার এখানে মোট কতগুলো ছাগল আছে? মোট ছাগল আছে 23-24টা। 23-24টা। দর্শক মোট ছাগল আছে 23-24টা, আমরা দেখাবো ইনশাল্লাহ। এই যে বড় ভাই দেখা যাচ্ছে, এই যে ছাগলটা, এটা তো অনেক বড় একটা ব্রিডার দেখতেছি আমি। এটা কি ব্রিডার? রাজস্থানী জিবলে তোতা। দর্শক খুবই চমৎকার, খুবই বিগ সাইজের, খুব বড় কোয়ালিটির। আচ্ছা বড় ভাই, এটা কয় দাঁতের? এটা 6 দাঁত। 6 দাঁতের। এটা তো আপনার খামারের জন্য, রাইট? জি। এটা বিক্রির ইচ্ছা আছে কি? বিক্রি ইচ্ছা নাই, তারপরেও যদি কেউ নেয় দেখা যাবে, এই তো। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আপনি নির্ধারণ করতে পারেন? 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা। মানে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুব বিগ সাইজ, বড় সাইজের। এখানে আরেকটা আছে দর্শক, আমি দেখানোর চেষ্টা করব। এই যে এটা কত সাইজের ভাই? এটা হাইট কতটা হবে? হবে তো 42 হবে। এটাও খুব সুন্দর, তোতাপুরি, কেবল 2 দাঁত। হ্যাঁ দর্শক, এটা 2 দাঁতের একটা তোতাপুরি, 42 ইঞ্চি হাইট, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাঘছাপা বলে, এটাও রাজস্থানী, খুবই সুন্দর। এটার প্রাইসটা কেমন নির্ধারণ করবেন বড় ভাই? 1,20,50,000 থেকে 50,000-এর মধ্যে। দর্শক দেখতে পাচ্ছিলেন। দর্শক যারা নেবে আলোচনার সাপেক্ষে কথা হবে, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি দেখানোর চেষ্টা করলাম বড় ভাই। এই যে এটা কি? এটা হচ্ছে তোতার ক্রস। এটা হচ্ছে তোতার ক্রস। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা দাঁত হয়নি এখনো। দাঁত হয়নি। এটার দামটা কেমন চাচ্ছিলেন? হবে তো 60-70,000 টাকা। 60-70,000 হবে। দর্শক দেখতে পাচ্ছিলেন, খুব সুন্দর বড় ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানেও খুব সুন্দর একটা। এটা কি বড় ভাই? এটা হচ্ছে যমুনা বাড়ি। এটা কি বললেন? যমুনা বাড়ি। যমুনা বাড়ি। দর্শক এটা একটা হচ্ছে যমুনা বাড়ি ছাগল, এটাও খুব সুন্দর, খুব বড় সাইজের। আমি 4 দাঁত দেখানোর চেষ্টা করলাম। বড় ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন? 80,000 টাকা চাওয়া। দর্শক দেখতে পাচ্ছেন বড় ভাই। এই যে এটা কি জাতের? এটা হচ্ছে যমুনা বাড়ি। যমুনা বাড়ি। এটা কয় জাতের? এটা 8 দাঁত। এটা কি গাব আছে? গাব আছে। কয় মাসের গাব? 4 মাস। 4 মাসের গাব। এটার দাম কত চাচ্ছিলেন? এটা 70,000 টাকা দাম চাচ্ছিলেন। 70,000। দর্শক এটার দাম চাচ্ছে 70,000। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তোতার ক্রস বলছে। এটা কয় দাঁতের? দাঁতে নেই এখনো দাঁতে নেই। এটা বয়স কতদিন? 4.5 মাস। 4.5 মাস। দর্শক এটার বয়স 4.5 মাস। এটার দাম কত চাচ্ছিলেন বড় ভাই? 40,000। 40,000। বড় একটা ছাগল, এটা হচ্ছে বিটলের একটা ক্রস। আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা বিটলের একটা ক্রস ছাগল। এটার দাম কত চাওয়া বড় ভাই? 70,000। এটা কি গাব আছে? গাব আছে। এটাও গাব আছে। দর্শক দেখতে পাচ্ছিলেন। আর এই যে এটা হচ্ছে তোতার ক্রস। দেখতে পাচ্ছেন এটা তোতার ক্রস। এটার দাম কেমন চাওয়া? 50,000 দাম চাওয়া। দর্শক এটা কি বাচ্চা? না, এই বাচ্চা দিচ্ছে অদান্ত বাচ্চা দিয়ে বাচ্চা বিক্রি হয়েছে 20,000 টাকা। আচ্ছা, এটা অদান্তে বাচ্চা দিচ্ছে, বাচ্চা বিক্রি হচ্ছে 20,000। দর্শক দেখতে পাচ্ছেন এটা দাঁত হওয়ার আগে বাচ্চা দিয়েছিল, দেখতে পাচ্ছিলেন। দর্শক দেখতে পাচ্ছেন এটা কি বড় ভাই? এটা হচ্ছে তোতা। দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে তোতাপুরি। দেখানোর চেষ্টা করতেছি। এটার দাম কত চাওয়া? এটা 80,000।
80,000 দর্শক দেখতে পাচ্ছিলেন, এটার দাম চাও 80,000। নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এটা কি? এটা হচ্ছে বেলচা তোতা। এটা বেলচা তোতা। আচ্ছা, এটার দাম চাওয়া কীরকম আপনার? ওই 70,000। 70,000। দাম কি বেশি হলো না এগুলার? বেশি এখন চাওয়া লাগবে, এখন না, মানে যখন বিক্রি হবে তখন মনে করেন যে আলাপের মাধ্যমে কম বাড়া হবে। আলাপের মাধ্যমে কম বাড়া হবে, তারপর চাওয়া দামগুলো অনেক বেশি হয়ে গেল, দাম একটু বেশি হয়ে গেল, এটার দাম একটু কম নিতে হবে, কম রাখতে হবে। দর্শক দেখতে পাচ্ছিলেন। আর এই যে এটা কি? যমুনাবাড়ি হামসা। যমুনাবাড়ি হামসা। আচ্ছা, এটার প্রাইস কেমন চাওয়া? এটা 90,000 টাকা চাওয়া। 90,000 টাকা চাওয়া। আপনার বড় ভাই এটা কি বাচ্চা দিছে একবার? না, এখনো বাচ্চা দেয়নি। কয় দাঁত? 6 দাঁত। 6 দাঁত, এখনো বাচ্চা দেয় নাই। দর্শক, এটার বয়স হচ্ছে 6 দাঁত, এখনো বাচ্চা দেয় নাই, গাব আছে। এটার চাওয়া দাম কত? 80,000 টাকা। 80,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর চমৎকার। দর্শক, আমরা এখন কিছু বাচ্চা দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এটা কি জাতের বড় ভাই? ওটা হচ্ছে হরিয়ানা। হরিয়ানা। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা 4 দাঁত গাব। 4 দাঁত গাব। এটার প্রাইস কত যাচ্ছিলেন? 60,000 টাকা। 60,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছিলেন, এগুলো হচ্ছে চাওয়া দাম, কম বেশি হবে ইনশাল্লাহ। আর এটা? এটা হচ্ছে হলো বিটল। এটা বিটল। এটার দাম কত চাওয়া? ওই রকমই 50,000। হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছিলেন। আর এই বাচ্চা দুটো কি বিক্রি করবেন? এটা কি বাচ্চা? এটা হচ্ছে তোতার ক্রস, ওদের বিটলের থেকে। আচ্ছা, তোতার ক্রস বিটল থেকে বার হচ্ছে, যে মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর। এই বাচ্চা দুটোর দাম কত চাওয়া? চাওয়া 50,000। চাওয়া 50,000। দর্শক দেখতে পাচ্ছিলেন, এই বাচ্চা দুটোর দাম চাওয়া 50,000। এটা বয়স কতদিন? 3 মাস। বয়স 3 মাস। দর্শক, সবই খায়। দর্শক, আমরা আজকে আর ভিডিও বৃদ্ধি করব না, ভিডিও ইনশাল্লাহ এখানে সমাপ্ত করব। সমাপ্ত করার আগে ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত কিছু জানবো ইনশাল্লাহ। দর্শক সঙ্গে থাকবেন। আপনি কয়টা ছাগল দিয়ে স্টার্ট করছিলেন? আমি 5টা ছাগল দিয়ে প্রথম স্টার্ট করছিলাম। আচ্ছা, পরবর্তীতে এই ছাগলগুলো হয়ে যায়। দৈনিক এই ছাগলগুলো খাওয়া খরচ কেমন পড়ে বড় ভাই? খাওয়া খরচ যেমন যখন যেভাবে যার রুচি থাকে তাই সেভাবে খায়। আচ্ছা, ওই নির্ধারিত ছাগলের খাবার কোনো নির্ধারণ করা যায় না। ছাগলের যেমন যেদিন যেরকম রুচি থাকে সেই রকম খায়, যতটুক খাওয়ার দরকার ততটুকু খাওয়াই আমি। এটা ছাগল যারা পালে তারা হিসেব করে কোনো দিন খাওয়াতে পারে না, কোনো দিনই বেশি খাবে, কোনো দিনই কম খাবে, এটাই হচ্ছে নিয়ম। আচ্ছা, তারপরেও আপনার মাসিক খরচ কেমন হয়? 20 থেকে 22,000 টাকার কম হয় না। মাসিক খরচ 20 থেকে 22,000 হয়ে যায় এই কটা ছাগলের পিছনেই? তাহলে কটা ছাগল আপনার মোটে? 24টা। 24টাতে মাসে 22,000 হয়ে যায়, তা তো অনেক বেশি খরচ হয়ে যায়। আপনার কি এক্সট্রা কোনো ঘাস খায় না বাইরে? বাইরে কোনো খাবার খায় না, সব কেনা। সব কেনা খাবার? ওষুধ থেকে শুরু করে এভরিথিং। মাসিক খরচ, এই খরচ করে কি আপনার কোনো লাভ হয় এই ছাগল থেকে? একটা বাচ্চা যখন বিক্রি করি 25,000 30,000, মাসের মধ্যে একটা ছাগল বাচ্চা দিবে, একটা বাচ্চা বিক্রি করে আমার খাবার হয়ে যায়। আর যেগুলো বাচ্চা থাকে সেগুলো আমার মনে করেন যে লাভ থেকে যায়। লাভ থেকে যায়। আপনার কি প্রতি মাসে বাচ্চা হয় এখানে? হ্যাঁ, একটার পর একটা, মানে একটার পর একটা থেকে যায়। কি কি খাওয়ান এদেরকে? আমি বুটের ভুসি, ডাবলি ভুসি, গমের ভুসি, তারপরে হচ্ছে খড়, তারপরে হচ্ছে নিপিয়ার ঘাস। পানি খাওয়াই হচ্ছে লালি, লবণ, তার সঙ্গে অল্প একটু খোল দেই, ওটা খায়
মনে করি মোটামুটি পেয়ারার মধ্যে আসা এটা গ্লাস আসে যায়। গ্লাস আসে। আচ্ছা, যাই হোক, তাহলে আপনার সকালবেলা বাড়ি করে এদেরকে দানাদার খাবার দেন? জি। মানে ওই যে এমনিতে কাঁচা খড় এরকম কিছু দেওয়া হয়? হ্যাঁ, খড়ের সঙ্গে ওই যে বুটের ভুসি, তারপরে হচ্ছে গমের ভুসি, তারপরে লবণ, এই 3-4 রকম একবারে মিশাইয়া যখন খাওয়ায়, সে খাবারটা খায় ভালো, নষ্ট করে না, এবং পুষ্টিগত দিক দিয়েও মনে করেন যে যখনই আপনি বেশি রকম একটা খাবারের মধ্যে যখন সব রকম উপাদান দেবেন, তখন তার এটা অন্যরকম হয়ে যায়, পুষ্টি এটা আলাদা হয়ে যায়। জি, ইনশাল্লাহ। যাই হোক, আপনার কাছ থেকে বিস্তারিত দর্শক ফোন দিয়ে জেনে নেবে। আপনি দয়া করে আপনার হচ্ছে এখানকার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলে দেবেন। আমার এখানকার ঠিকানা হচ্ছে সুলতানগঞ্জ পাড়া, উটের মোড়, মিনু ছাগল খামার। আপনার ফোন নাম্বার? 01819664376। দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। তাহলে যদি কেউ যদি নতুন উদ্যোক্তা হতে চায়, কেউ যদি ছাগল পালতে চায়, তারা কি পালতে পারে? জি, অবশ্যই। লসের সম্মুখীন হবে না তো? দর্শক জানতে পারলেন ভাইয়ের কাছ থেকে। ভাবে যদি তাই লালন পালন করে, তাই কখনো হবে না, লসের সম্মুখীন হবে না। দর্শক জানতে পারলেন বড় ভাইয়ের কাছ থেকে। Subscribe to my channel and also press this bell icon.